তোমরা তোমরা কারা গো? আমরা হলাম কাটুরিয়া দাদা। কাটুরিয়া? হ্যাঁ। ওরে কাটুরি ভাই, আমাকে তোমরা কিছু খেতে দেবে? দেখো দাদা, জানাও কাটুরি ভাই, কতদিন আমি খাইনি গো। ভাই দেখে মনে হয় বড় ক্ষুধার্ত। শোনো দাদা, একটু উপায় আছে, তুমি পারবে তো? কি উপায় আছে বলো না। এই জঙ্গলের মাঝে যদি কাষ্ট করতে পারো, তোমার ক্ষুধা জ্বালা হবে নিবারণ। কিন্তু আমার কাছে যে কোনো দাগ কোঠারি নেই ভাই। ও না, আমাদের কাছে ক্ষুধা না আছে, তোমাকে দিয়ে যাবো। যাওয়ার সময় আমার কাছে বসে আমার মাথায় তুলে দিয়েছো। এই তো হাসতে তুলে নিয়েছে কোঠা। জঙ্গলে জঙ্গলে কাষ্ট কাটে কাষ্টের বসা মাথায় করে নিয়ে বাজারে বিক্রয় করে টাকা পয়সা হলে দোকানে দিয়ে আমার এই ক্ষুধার ছিল আমি নিবারণ করিব গো। ওরে কাঠুরিয়া, দয়া কোঠার মোরে দান করিল ক্ষুধায়া জঠরে চলে সুহিব কেমন গো। সহিব কেমন গো। হ্যাঁ ভাই, শক্ত করে আমায় মাথায় আমারে বোঝা তুলে দাও গো। পারবে তো? ওর একটা গোপ উড়ে গেছে, তুমি পারবে? তোমাদের বাজারটি কত দূরে গো? শোনো দাদা, হ্যাঁ, আমাদের বাজার ওই সামনে। ও। ওই বাজারে গিয়ে হাঁটতে হাঁটতে বলবে কাষ্ট আছে বাবু, কাষ্ট বিক্রয় হয়েই যাবে। তোমাদের হাঁটতে সঙ্গে আমি পারবো না। বেশ, তোমরা আগে চলো, তোমাদের পিছনে আমি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে করে বাজারে পৌঁছে যাবো। ঠিক আছে দাদা। এ ভাই চল। বাবু, কাষ্ট নেবে গো? নাও না, কতদিনই খাইনি, কোথায় আমার জঠরে চলে যায়। নাও না, কাষ্ট চাই। চন্দ্রধন, তোর কাষ্ট বিক্রয় করে আমি খেতে দেব না। তোর কাষ্টর বাজার উপর আমি লক্ষ্যমান ভারী করলে আমার
কাজটা বসে আমার ভাবে ভালো হয়ে গেল কেন? আচ্ছা আমি ডাকতে পারছি না কেন? আমাকে যে কোনো প্রকারে হতো কেন? আমাকে নিয়ে যেতে হবে বাজারে, নতুবা আমি ডাক যেতে পেরে মারা যাবো। আমাকে হায় রে ভগবান, ভাবি এক হয়ে গেল আরে। কোথায় যাবো, কোথায় গেলে আমি খেতে পাবো? মনে হয়েছে ছোট্টবেলার বন্ধু, আমি তার রূপাঙ্গনে সবাই যদি আমাকে তাড়িয়ে দেয়, আমার বন্ধু আমাকে তাড়িয়ে দেবে না। আমাকে যত্ন সহকারে খেতে দেবে। কোথায় প্রাণের বন্ধু, একেবারে বিপদের সময় তুমি দেখা দাও মিত্র। আজ তোমার মন্দিরে এসেছি, আমার ভক্তির পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো ঠাকুর। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো নমো। জাননি জন্ম ভবিষ্য সর্গাদপি গরিয়সি পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমান্তম পিতরিতি মহাপাণ্ডে ইয়ৌতে সর্বদেবতায় নমঃ নমঃ। মিত্র বলে রাখছে, আজ বার মনে পড়ে গেছে চম্পকের 400 ঘর ছিল আমার বন্ধু, তাহলে সেই মিত্রায় আসছে আমার মন্দিরে। গো মিত্রবার তুমি এসে আমার মন্দিরে। কে কে তুমি আমার মন্দিরে প্রবেশ করেছ? তুমি তুমি আমাকে চিনতে পারলে না বন্ধু? একই জায়গায় একই সঙ্গে মানুষ হলাম, তুমি এত সবই কিছু ভুলে গেলে বন্ধু। মিথ্যা, তুমি তো চম্পকের রাজা, কেন আজ ভিখারির বেশে আমার মন্দিরে? বলো বলো না মিথ্যা, আমার কাছে বলো। ভাগ্য ভাগ্য গো, আজ আমার ভাগ্যে এখানে দাঁড়ি করিয়ে দিয়েছে গো। সেসব কথা আমি তোমার কাছে পরে বলবো, কিন্তু আমি কতদিন খাইনি, ক্ষুধায় আমার জঠরে জ্বলে যায়। তুমি আমাকে কিছু খেতে দেবে বন্ধু? হ্যাঁ বন্ধু, আজ আমি তোমায় খেতে দেবো। তাহলে মন্দিরে কেন দাঁড়িয়ে আছো? এক্ষুনি চলো আমার সঙ্গে। দাঁড়াও, ভুলে গেলে সবই কিছু। একই জায়গা বসে একই পাতে খাবার খেয়েছি ভাগ করে দুজনে আমরা। ভগবানের প্রণামে না জানে আমি যে মুখে কিছু দিতে হবে না। দেখতে পাচ্ছে পেছনে একখানা মন্দির। বলো বন্ধু বলো, পিছনেটা কোন দেবীর মন্দির? গো মিথ্যা, পিছনে যে মন্দির খানা তুমি দেখতে পাচ্ছ, ওই মন্দিরে আছে আমার মা মনসা। আরে কাকে তুমি মা বলছো? ওই শয়তানিকে তুমি মা বলছো? না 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 না, কখনো মা হতে পারে না। ও যদি মা হতো পারতো না আর একে মায়ের বুকে থেকে তার সন্তানদের কেড়ে নিতে পারতো না, আমাকে পিতার ডাক থেকে বঞ্চিত করতে। ওকে আমি ছাড়িব না। ওকে কি করবো জানো? ওই ঘটে লাথি মেরে মাটির সঙ্গে চিরদিনের মতো আমি মিশিয়ে দেব। মিথ্যা, তুমি ভুল করো না মিত্র, তুমি ভুল করো না। আজ আমার মায়ের ঘরে তুমি লাথি মেরো না বন্ধু। আজ আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমার মায়ের ঘরে লাথি মেরো না। তাকে দেখো বন্ধু, তাকে দেখো, ওই ঘটে লাথি মেরে মাটির সঙ্গে আমি মিশিয়ে দিলাম।
বেরিয়ে যাও তোমার মন্দির হতে চম্পকে রাজা হয়ে পারলি না মায়ের চরণে কিঞ্চিত বুঝা দিতে আমার মন্দির আমার মায়ের ঘটনা কি বললি এই মুহূর্তে আমার মন্দির হতে বেরিয়ে যা আমি চলে যাব বন্ধু, আমি চলে যাব এখান থেকে। বেরিয়ে যাও আমি চলে যাব। তবে কি জানো বন্ধু, কতদিন খোদাই আমার জঠরে চলে যায়। তুমি আমাকে কিছু খেতে দাও, আমি এখান থেকে চলে যাব। হ্যাঁ, আজ আমি তোমায় খেতে দেবো, কেননা তুমি আমার বাল্যকালের বন্ধু। তুমি না খেলে আমি খেতাম না, আমি না খেলে তুমি খেত না। আজ যখন বন্ধু হয়ে ছোট বন্ধুর কাছে খাওয়ার জন্য না খাইয়ে তোমাকে কেমন করে ফিরে দেবে? তাহলে শোনো বন্ধু, তুমি যে খেতে চাইছ তোমার মুখের অন্ন এই রাস্তার কুকুরের দেবো, তোমার মতো বন্ধুকে আমি দেবো না। বলো না বন্ধু, এত বড় কথা তুমি আজ আমাকে বলতে পারলে? আমার যে অন্ন তুমি খেতে দিতে, সেই অন্ন দিয়ে তুমি পথে কুকুরকে খেতে দেবে? আমাকে খেতে দেবে না? চাই না আমি খেতে। আমি চলে যাচ্ছি। আমি যাওয়ার সময় একটি কথা আমি বলে যাই বন্ধু, পথে প্রান্তে আমি যদি না খেতে পেরে মারা যাই, কোনদিন স্বামী হাত বাঁধবো না, কোনদিন স্বামী বলবো না মিত্রমোহন আমার বড় ক্ষুধা, আমাকে তুমি কিছু খেতে দাও, কিছু খেতে দাও। আমার মন্দির হতে তোর মতন বন্ধুর মুখ আমার দর্শন করা মহৎ। সময় সকল বন্ধু বটে সময় ফুরিয়ে গেল, কেউ কারণ হয় না গো, কেউ কারণ হয় না, কেউ কারণ আমার মা মনসা দেবী মা, আজ কি ভুল করলাম? আমার বন্ধু এসেছিল আমার কাছে খাওয়ার জন্য, বন্ধুকে আজ আমি কুকুরের মতো তাড়িয়ে দিলাম। ও ভগবান, আমার বন্ধু যদি অন্যায় করে থাকে, আজ আমার বন্ধু হয়ে আমি ক্ষমা চাইছি, আমার বন্ধুকে ক্ষমা করে দিও। ও বন্ধু, আজ আমি ভুল বুঝতে পেরেছি, তুমি যাও না বন্ধু, তুমি যাও না বন্ধু। শুনতে পাইলেন তো বুড়ে পাক্কা চড়াইয়া, আর চলিয়ে শিবেলে গেলে হবে তখন গাই বেলালো, আর চলিয়ে শিবেলে গেলে হবে তখন গাই বেলালো, ধরতে পালে ভালো বলে নিতান থেকে কাল বলা, ধরতে পালে ভালো বলে নিতান থেকে কাল বলা। তোমাদের হাজিরি গুয়া শুনতে পাইলেন তো বুড়ে পাক্কা চড়াইয়া, তোমাদের হাজিরি গুয়া শুনতে পাইলেন তো বলে। তাই তো এখন কে লাভ গেলে হতে রাত ছেওয়াঠে, আমি একটু ঘুমাইনি। একের পর এক শিবে দৌড় পেরে এলাম আমার এই সাধের কলা বাগান। প্রচন্ড অন্ধকার, কোথাও কিছু দেখা যায় না, কোনো দিকে না গিয়ে ওই দিকে গিয়ে কিছুক্ষণ আমি বিশ্রামে নেব। साले फिजारी कुत्ता फाट साले रुश रुश कोना गाजा छकर है ए चोर ওই সালে কোথায় পালাবি তোকে তো আমি আজ করে শেষ করে দেব
নয়, আমি কিছু চুরি করিনি তো। ওরে মারিস না মা, সিনার আমি ওরে আমি রাজা, তোমায় বলি এই ছেলে রাজা বন্ধুর জ্বালায়া বড়ই জ্বালা সহিতে না পারি, বন্ধুর জ্বালা বড়ই জ্বালা সহিতে না পারি। আমি চললাম হাতে ধরি পাই ধরি বন্ধন খুলে দে রে, বন্ধন জ্বালা বড়ই জ্বালা সহিনা পড়া আমি চললাম এই ছেলে হাতে ধরি পায়ে ধরি বন্ধন খুলে দে, বন্ধন জ্বালা বড় জ্বালা সইনা পড়া। কোথায় গেলে ও সনকা, একবার তুমি যাবো দেখা, বিনা দোষে মারিলাম সয়ে না পড়া। আই রে বিনা দোষে মারিলাম সয়ে না পড়া, আই রে বিনা দোষে মারিলাম সয়ে না পড়া, আই রে বিনা দোষে মারিলাম সয়ে না পারা। কোনো কথা নয়, চল তোর বিচার আমি আমাদের সেই রানীমার কাছে। আমি যাব না, না। তাই তো রাম সিং গেল চোরকে আনতে, কিন্তু কই এখনো তো সে ফিরে এলো না। তবে কি সে চোর ধরতে পারেনি? রাম সিং ধরেছি গো রানীমা, ধরেছি গো আরে সালাজি বড্ড হারামি খেলা খেয়েছে গো রানীমা। রাম সিং আমাকে মেরো না। আর চোর ধরেছি, চোর বেঁধেছি, চোর এনেছি গো রানীমা, চোর ধরেছি গো রানীমা, চোর বেঁধেছি গো। এই মাঝে তুই যা হবং কর, এই ছেলেকে মারতে মারতে জমে তোমার বাড়ি যাও। রাম সিং না, না রাম সিং না, তুমি বড় ভুল করেছো। এত চোর নয়, সে তোমাদের মহারাজ। তুমি হাতের বন্ধন খুলে দাও রাম সিং। রাম সিং हमारा भूल हो गया, क्षमा कर दीजिए। রাম সিং তুমি ক্ষমা চাইছো? জানো রাম সিং, যে ভুল করে আর যে নিজের ভুল নিজেই বুঝতে পারে তার ক্ষমা এমনিতেই হয়ে যায় রে। अरे राजा जी, হ্যাঁ রাম সিং, अच्छा तू हादरे बने बहुत माया बटे, আমি ভুলে করে সত্য হই, তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস। বেশ রাজা জি, আমি এখন আসছি। আয় রাম সিং। বাবা, মহারাজ আজ গ্রামে 12 বছরের জন্য বাণিজ্য করিতে হারাইলাম সবই আমি। দাঁড়িয়ে মাছি কোথায় অতলে সাগরে তলিয়ে গেল। এসব তুমি কি বলছো? ভাসিতে ভাসিতে এলাম আমার এই কলা বাগানে। রামী সিং চোর ভেবে মারতে মারতে নিয়ে এলো প্রাসাদে। মহারাজ
কতদিন খাইলে ক্ষুধায় জঠরে চলে যায়, তুমি আমাকে কিছু খেতে দেবে? কেন খেতে দেবো না? তুমি আমার সাথে চলো, আমি তোমার এক্ষুনি খেতে দেবো। বেশ, চলো সরকা, আমাকে তুমি খেতে দেবে। চলো আমার সাথে। মা এই যে আমার লখার কণ্ঠে শোন, তবে কি আমার লখায় আসছে? লখা! সরকা, যতবার দেখি মাগো তোমায় আমি, লখা! যতবার দেখি মাগো তোমায় আমি, সদ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। কতদিন পর পেট ভরে খেতে পাবো গো। চলো চলো খেতে দাও। চলো মহারাজ। তাপেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে পাশে থাকে মা। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে পাশে থাকে মা। তোমার চলতলে স্বর্গের সুখ মেলে, তোমার চলতলে স্বর্গের সুখ মেলে। এর চেয়ে আনন্দ মা দেখি, কতবার দেখি মাগো তোমায় আমি, কতবার দেখি মাগো তোমায় আমি। সাত বেটে না মাগো তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না তো সুন্দর তোমার ছেলে। যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। আয় খোকা, তুই আমার কাছে আয়। দাও না কেন খেতে দেবো না? কতদিন পর তোর পিতা বাড়িতে এসেছে, তোর পিতাকে আর তোকে আমি একসঙ্গে খেতে দেবো। আয় খোকা, তুই আমার সঙ্গে আয়। দাঁড়াও সরকা, যে পত্রিকা নিয়ে তুমি আমার সঙ্গে খেতে দিতে যাচ্ছ, এই পত্র তো আমার নয়। এসব তুমি কি বলছো মহারাজ? আমি ঠিকই বলছি, বলো এই পত্রটা। এ পুত্র যে তোমারই মহারাজ। আমি এখনো জিজ্ঞাসা করছি, বলো এই পত্রটা। আমি সত্য কথা বলছি, ও পুত্র যে তোমারই মহারাজ। চুপ! মাত্র গেছে 12 বছরের জন্য বাড়িতে করতে, মহারাজ এই 12 বছরের মধ্যে তবে অপমতি করিয়াছ ভাগ। তবে সে সতে নারী নও, তুমি একটি অসতে নারী, তুমি ভ্রষ্ট নারী। কোন অসতের নারী আমার প্রসাদে কোনো ঠাই নেই। তোমার তিরঙ্গার পক্ষে আমার এই প্রাসাদ থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও। তুমি বুঝতে চাইছো এই রাজপ্রাসাদ ছেড়ে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? তোমার মায়ে বিনয় করি তুমি পুত্রকে মেরো না। আমি কোনো কথা সাথে চাই না। চলে যাও, চলে যাও। আমার সোনার বদন রাখার রেখে মাকে মারো না। আমি কোনো কথা সাথে চাই না। চলে যাও এখান থেকে। আমার গৌর বদন রাখার মালায়া মৃত মাছ
বুঝেছি তোমরা সহজে যাবে না। যাওকে নামে দেখছে দেখো, তোমরা যদি না সহজে যাও, মারতে মারতে তোমাদের ধৈর্য রেখে আমি তাড়িয়ে দেব। সনকা নয় কুলকা সনকা সতী দৈব বলে হইয়াছে পুত্রতময় নাম দেছে লক্ষিন্দর পুত্র বলে খোলে তুলে চাঁদ সদাগর। ওই পেছনে বলছে ওরে চক্রধর, সনকা নয় কুলকা সনকা সতী দৈব বলে হইয়াছে পুত্র তোমার, পুত্র বলে কোলে তুলে না। সনকা, আজ আমি না চিনে শুনে আমি যে বড় ভুল করেছি গো, তুমি আমায় ক্ষমা করে দাও। কতদিন ভক্তের মুখে থেকে শুনি না ওই পিতা পিতাটা, ওকে একবার আমার কাছে আসতে বলো না। ওকে বুকে জড়িয়ে ধরে সকল চলে আমি বহু দূরে হারিয়ে দিতে চাই। বেশ মহারাজ, রাখাই কতটা দুঃখ কষ্ট আজ আমার পিতার হৃদয়ের মাঝে আমি বুঝতে পারছি, কারণ জন্ম থেকে দেখিনি আমার পিতাকে। আজ আমার পিতা ফিরে এসেছে, আজ আমার সব থেকে বড় আনন্দের দিন মা। এই দুনিয়ায় যার পিতা থাকে না তার কেউ থাকে না মা। আজ আমার পিতা ফিরে এসেছে, কেন যাব না, 100 বার যাবো মা। পিতা লাখা কত বড় হয়েছে, এত অপমানের পর দেবো তুই আমাকে অপমান করে নিলে। তোদের এই ভালোবাসা এই বাঁধন ছিঁড়ে তো সবার একদিন চলে যেতে হবে রে। জানি এ বাঁধন ছিঁড়ে যাবে কভু, আসিবে আমার মরণ। আমার মতো এত সখী নাই তো কারোর জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জোড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে যাবে কভু, এ বাঁধন ছিঁড়ে যাবে কভু, আসিবে আমার মরণ। আমার মতো এত সখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন মা। সে ফুলে কাঁটা ছাড়া কি পেলা, ভাগের পরিহাসেরিয়া বুকে ধরে যে ফুলা ফোটালা, সে ফুলে কাঁটা ছাড়া কি পেলা, ভাগের পরিহাসেরিয়া জানি নিয়তির কাছে বারে বারে, নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ মন। এত সখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন মা। চারিদিকে নিরাশার বালু,
আশা ভালো চর সেই চরে বেঁধেছি আমি খেলা ঘর সবেরে ভেঙে দিতে এলো কেন মমতার দ্বারে কেঁদে মরে, মমতার দ্বারে কেঁদে মরে, বেদনার কথায় আমার মতো এত নয় তো কারোর জীবন, আদর সে ভালো বাসা জড়ানো মায়ার বাঁধন, জানে এ বাঁধন ছিঁড়ে যাবে একদিন, এ বাঁধন ছিঁড়ে যাবে একদিন, আসবে আমার মরে আমার মতো এত নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন। পিতার স্নেহ পাইনি আমি জীবন আমার শূন্যময়, গর্ভধারিণী মাকে সাক্ষী রেখে পিতার পুত্রের নব পরিচয় পরিচয় নমস্কার। নিউ মা বসুন্ধরা